টিকটকে এসে সামনে পিছনে শরীরটা লাড়াচাড়া দিয়ে সে এখন একটা গাড়ির মালিক, আর আমরা কি বালটাই ছিলাম রে ভাই। হোটেলের দৃষ্টি আকর্ষণ করছে, আপনাদের কর্মী বাইরে এসে লাড়াচাড়া দিয়ে পরিবেশ দূষণ করছে, তাড়াতাড়ি নিয়ে যান। একই গাড়ির উপর গাড়ি, এটা দেখে আমার ইঞ্জিন হয়েছে ভারী, তাই এখন দিব কলা গাছের সাথে দড়ি। আপামনির উজ্জ্বল প্রতিভায় গুজে গুজে ভরা, তাই আপামনির কোনো কাম কাজ নেই, সামনে এসে লাড়াচাড়া দেয়। পড়ালেখা করে কি বালটা ছিলাম, এখন থেকে আমরাও করবো টিকটকার, তাহলে আমরাও এরকম গাড়ির মালিক হয়ে যাবো ভাইয়া। আসসালামু আলাইকুম, দিস ইজ জামিল। আমাদের দেখাবো জরিনা থেকে মর্জিনা, মর্জিনা থেকে জরিনা গরুর ট্যাবলেট খাইয়া আপামনি কিভাবে হলো একটা গাড়ির মালিক ভাইয়া। গ্রামের স্বাস্থ্য ভাইদের বোকা চোষা বানিয়ে আপামনি কিভাবে তাদের প্রোডাক্ট বিক্রি করে। তাছাড়া কেউ বাদ দিয়ে শুরু করা যাক, বাদ যায় ইন্টারকন লাগা। Disclaimer: this video don't take it seriously, just for fun. এই আপামনি আগে ছিল মর্জিনা, এখন হচ্ছে জরিনা গরুর ট্যাবলেট খাইয়া। আমি গেটিং গ্ল্যামার্স বাই সুজান আপুর পেজ থেকে প্রোডাক্ট নিয়ে মোটা হয়েছি, আর আমি এই প্রোডাক্টটা 1 মাস ধরে খাচ্ছি। আপামনি এইভাবে জরিনা থেকে মর্জিনা, মর্জিনা থেকে জরিনা হয়েছে বিশ্বের সেরা ক্যাটিনা গরুর ট্যাবলেট খাইয়া। বুঝুগা চুটিয়া টিকটকার তোমরা। মুখে আমি মুইতা দিমু। এভাবে গ্রামের স্বাস্থ্য ভাইদের বোকা বানিয়ে তাদের প্রোডাক্ট বিক্রয় করে। জরিনা থেকে মর্জিনা, মর্জিনা থেকে জরিনা গরুর ট্যাবলেট খাইয়া হবে স্বাস্থ্য অনেক ভালো ভাইয়া। मारो मुझे, मारो मारो मुझे। আপনি এভাবে চালিয়ে যান, আর এগুলো দেখার জন্যই তো আমরা বেঁচে আছি। I hope everyone understand my advice. ভাইটি যখন আমার ইংরেজি বলছে তখন তো ঠিকই বলছে। আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত। এগুলো দেখে আমার একটা কথাই মনে পড়ে, ভাই জীবনে কি বারটাই ছিলাম আমরা। ভিউয়ার্স, আজকে আমার এতটা ভালো লাগছে সেটা বলার বাইরে। এত সুন্দর একটি অ্যাওয়ার্ড যে কিনা আমার মতো একজন কন্টেন্ট ক্রিয়েটর পেয়েছে। তারা নোবেল অস্কার পেতে চাও বিডি ইমরান ভাইটির মতো, তারা এখনই সেলুনের দোকান দাও, সেলুন দাও, চুল কাটাও, বাল খাওয়াও, নাও করাও। शाबाश भाई ना, शाबाश। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ নামটা মনে রাখবেন জামিল ভাই, কোনো বাড়া নাই ছেল।